আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এলাম বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর একে। বন্ধুরা, আজকে আমরা দেখতে পারবো এই ব্লগের মাধ্যমে বিভিন্ন পশু প্রাণী পাখি। তো দেখতে থাকুন ভিডিওটি আর সাথেই থাকুন। যারা নতুন করে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় আসবেন তারা সুবিধার জন্য বাম দিক থেকে ঢুকতে পারেন। বাম দিক থেকে ঢুকে ডান দিক দিয়া দেখতে দেখতে বের হতে পারেন। আমরা সেটি করব আজকে। ওই যে পানি আছে, এখানে রয়েছে সমস্ত পাখি। এক কথায় বলতে গেলে যেসব পাখি উভচর অর্থাৎ পানিতেও থাকতে পারে এবং স্থলেও থাকতে পারে, সেসব কিছু পাখি আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে পশু পাখির চেয়ে যে বিষয়টি দেখে বেশি অভিভূত হবেন, বেশি চমকিত হবেন, সেটা হচ্ছে গাছ। বিভিন্ন ধরনের ছায়াদার গাছ দেখতে পাবেন, যা দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখি সামনে কি দেখা যায়। তো হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগোতে থাকি। বন্ধুরা, আপনার মন খারাপ থাকলে এখনই চলে আসতে পারেন। মনোরম পরিবেশ, দারুণ পরিবেশ, মন ভালো করার মতো পরিবেশ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। গাইস, চিড়িয়াখানার ভিতরে যেই পশু প্রাণীগুলো খুবই আকর্ষণীয়, তেমন একটি আকর্ষণীয় পশু এখন আমরা দেখব, আর যেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখুন মানুষ কিভাবে ভিড় জমাচ্ছে এক নজর রয়্যাল বেঙ্গল দেখার জন্য। তো আমরাও আর দেরি না করে খুব তাড়াতাড়ি চলে এলাম রয়্যাল বেঙ্গল দেখার জন্য। জীবনের প্রথম দেখলাম, খুবই অসাধারণ অসাধারণ। গাইস, এখন আমরা দেখতে পাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার। যারা নতুন আসবেন অবশ্যই বিষয়টি খেয়াল করবেন। বিষয়টি হচ্ছে এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আর সাইনবোর্ডে লেখা আছে অনেক নির্দেশনা, যেমন পশুকে উত্ত্যক্ত করা যাবে না, প্রাণী উত্ত্যক্ত হয় এমন কোনো কাজ করা যাবে না, প্রাণীকে ঢিল ছোড়া যাবে না। এভাবে সাইনবোর্ডের ভিতরে আপনারা কিছু নির্দেশনা দেখতে পাবেন, আর কর্তৃপক্ষের এসব নির্দেশনা অবশ্যই অক্ষরে অক্ষরে মানতে হবে, তা না হলে রয়েছে অসুবিধে। যেই বাঘ থাকে আমরা জানি, যেই বাঘ থাকে সুন্দরবনে, সেই বাঘ আমরা দেখতে পাচ্ছি। সুতরাং কেন আমরা উত্ত্যক্ত করব? যারা উত্ত্যক্ত করে তারা কিন্তু বিপদে পড়ে যায়, কারণ প্রাণীকে কখনোই উত্ত্যক্ত করা ঠিক নয়। কারণ আপনি তো মানুষ, আমিও মানুষ। মানুষ হিসাবে আমাদের যে করণীয়, সেটা যদি আমরা না করে অন্যটা করি, তাহলে কিন্তু আমরা আর মানুষ থাকি না। আমরা কিন্তু ওই পশুর মতোই হয়ে যাই। কাজে এই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল করব। আমরা অনেকে আসি শিক্ষা সফরে চিড়িয়াখানার মধ্যে, আমরা শিক্ষা নিব। এখানে অনেক কিছু রয়েছে শিক্ষা নেওয়ার মতো, শুধু দুই চোখে দেখেই যাব না, কিছু শিক্ষাও নিয়ে যাব। গাইস, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আমরা আরো কিছুক্ষণ সময় ধরে চিড়িয়াখানার বিভিন্ন স্পটে যাওয়ার চেষ্টা করব।
গাইস, আমরা চলে এলাম কচ্ছপের খাঁচার পাশে। আপনারা দেখতে পাচ্ছেন কচ্ছপ। কচ্ছপের বৈশিষ্ট্য হলো সে লক্ষ্য ঠিক রেখে, অটুট রেখে ধীর গতিতে চলে। অবশ্যই আপনারা খরগোশ এবং কচ্ছপের গল্পের কথা জানেন, এবং সেই গল্পের দুই বন্ধুর প্রতিযোগিতার মধ্যে কিন্তু অবশেষে কচ্ছপই বিজয়ী হয়েছিল। সে কথাটি স্মরণ করিয়ে দিলাম মাত্র। দেখতে থাকুন, সাথেই থাকুন, দেখতে পাবেন আরো কিছু প্রাণী। গাইস, আপনারা একবার হলেও চিড়িয়াখানায় আসবেন অবশ্যই। এখানে রয়েছে মনোরম পরিবেশ, মন ভালো করার মতো পরিবেশ। দেখুন কি সুন্দর ছায়াদার গাছ, উপভোগ করুন। আপনার প্রিয়জনকে নিয়ে আসুন। আপনার ছোট ভাই বোন থাকলে, আপনার ছোট বাচ্চা কাচ্চা থাকলে অবশ্যই নিয়ে আসুন। ছুটির দিনে একটি বিশেষ সময় আমরা চলে এলাম কুমির দেখার জন্য, কুমিরের খাঁচার পাশে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও রয়েছে কিছু বিধিনিষেধ। অবশ্যই কুমিরকে ঢিল ছোড়া যাবে না, কুমিরের গায়ে কিছু ছোড়া যাবে না যাতে কুমির উত্ত্যক্ত হয়, এরকম কোনো কাজ করা যাবে না, বা কাউকে উৎসাহ দেওয়া যাবে না এরকম কোনো কাজ করার জন্য। সুন্দরভাবে, ভদ্র মার্জিতভাবে মানুষের মতো ঢুকে চিড়িয়াখানার মধ্যে অবশ্যই প্রাণী দেখে শুধু হাসি তামাশা না করে কিছু শিক্ষা নেওয়ার অবশ্য দরকার রয়েছে, অবশ্যই প্রয়োজন রয়েছে। সে বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন গাইস। এই যে কত সুন্দর রাস্তা, পেজ ঢালাই, এর ভিতরে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে লেক গাইস। সত্যি কথা বলতে কি, এখানে এত সুন্দর মনোরম পরিবেশ যাতে আপনার মনে চাইবে না যে এখান থেকে আমি বের হয়ে বাসায় যাই। আপনার মনে চাইবে যে এই গাছের ফাঁকে লুকিয়ে থাকি, আড়াল হয়ে। চিড়িয়াখানার মধ্যেই রয়েছে শিশুদের জন্য খেলাধুলা করার জন্য জায়গা, অর্থাৎ এক কথায় বলতে গেলে সবার জন্য একটা মনোরম পরিবেশ, অসাধারণ। ইঁদুর আগের মতো গাইস। এখানে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। কি সুন্দর সবুজ বনানী, সবুজ গাছগাছালি, পাখির কিচিরমিচির শব্দ, যা অসাধারণ। গাইস, আমরা হাঁটি পা করে সামনের দিকে এগুচ্ছি। সামনে কি দেখা যায় সেই অপেক্ষায় আমরা দেখতে পাচ্ছি শকুন পাখি। অবশ্যই পুরোপুরিভাবে আমাদের দেশ থেকে শকুন বিদায় নিয়ে গেছে। আমাদের দেশে শকুন নেই, শুধু রয়েছে চিড়িয়াখানার মধ্যে। গাইস, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি ময়ূর দেখতে পাচ্ছি,
দেখুন আল্লাহ তাআলার কি কুদরতি সৃষ্টিলীলা, আল্লাহ তাআলার কি কুদরতি সৃষ্টিজীব। এর ভিতরে অবশ্যই আল্লাহ তাআলার অসীম কুদরত লুকিয়ে রয়েছে। যারা প্রথম দেখলেন জীবনে, তারা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। বন্ধুরা, আল্লাহ পাকের অসীম সৃষ্টি আমাদের সামনে সদা সর্বদা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অনুভব করি না। অনুভব শক্তি আমাদের হয় না যে এত সুন্দর করে যেই আল্লাহ তাআলা সৃষ্টিজীবকে সজ্জিত করলেন, সেই আল্লাহ তাআলা যেন কত সুন্দর। তাই আমরা সুরে সুরে বলতে পারি, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান জমিন কত সুন্দর করে বানিয়েছ তুমি, ভূমি তীর্ণ করেছ চূর্ণ, তুমি অন্তর্যামী। আজকে চিড়িয়াখানায় এসে সত্যি মনে হচ্ছে সার্থক হলাম। এত সুন্দর পশু প্রাণী দেখে অবাক হলাম, যদিও জীবনের প্রথম দেখলাম। তাই আপনাদের অনুভূতি কেমন অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। গাইস, দেখতে পাচ্ছি ময়ূরের খাঁচার চারপাশে নীরব নীরব শব্দ, কারণ ময়ূর একটি শান্ত পাখি। গাইস, ময়ূরকে আরো শান্ত পাখি মনে হয় ময়ূর যখন পাখা মেলে ডাক শুরু করে। হ্যালো গাইস, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি হাতি, আর হাতি হচ্ছে স্থলচর প্রাণীদের মধ্যে বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী। হাতিকে কেন হাতি বলা হয়, আপনাদের কাছে একটা কুইজ থাকবে, অবশ্য বলে দেব কুইজের উত্তর ভিডিওর শেষে। হাতি দেখার শেষে অবশ্য বলে দেব। তার আগে আপনাদের বলতে হবে হাতিকে কেন হাতি বলা হয়। অবশ্যই উত্তরটি মজাদার হওয়া চাই বন্ধুরা। তাহলে আমি বলে দিচ্ছি হাতিকে কেন হাতি বলা হয়। হাতির সুরকে হাতের মতো ব্যবহার করে বিদায় হাতিকে হাতি বলা হয়। বন্ধুরা, হাতি দেখার শেষে আমরা চলে এলাম কিন্তু মরুভূমির আরেকটি প্রাণী দেখার জন্য, যেটা হচ্ছে উট। উট মরুভূমির জাহাজ বলা হয়। আরব দেশে আমরা কিন্তু আরব দেশে না গিয়েই আমরা শুধু বইতে পড়ছি, আমাদের দেশ তথা বাংলাদেশে বসেই কিন্তু সেই মরুভূমির নয়ন অবিরাম সেই আল্লাহ তাআলার কুদরতি প্রাণীটি কিন্তু আমরা ইতোমধ্যেই দেখে ফেলেছি। বন্ধুরা, উটকে কেন মরুভূমির জাহাজ বলা হয়, এবারেও থাকবে আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং কুইজ। অবশ্যই কুইজটির উত্তর আপনারা ইন্টারেস্টিং করেই দিবেন। অবশেষে তো আমি থাকছেই উত্তর দেওয়ার জন্য। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। তৎকালীন আরব দেশের জন্য একমাত্র বাহন ছিল উট, যেই উটকে কেন্দ্র করে আরব দেশের সমস্ত মানুষ চলতো। এক স্থান থেকে অন্য স্থানে যেত, বাহন হিসাবে গাড়ি হিসাবে ব্যবহার করা হতো। আর এই উটের কথা আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা উটের দিকে দৃষ্টিপাত করো, তোমরা উটের দিকে তাকাও, দেখো যে আল্লাহ তাআলা কিভাবে উটকে সৃজন করেছেন, মরুভূমির জাহাজ বানিয়ে দিয়েছেন, মানুষের জন্য উপকারী একটি প্রাণী বানিয়ে দিয়েছেন, যে প্রাণীর মধ্যে অনেক গুণ রয়েছে
প্রভুভক্তের মতো গুণ রয়েছে, বাহন বোঝা বহন করার মতো গুণ রয়েছে, আরো অনেক অসাধারণ অলৌকিক গুণ যা অন্যান্য প্রাণীর মধ্যে খুব একটা বিরল। বন্ধুরা, তাহলে শুনুন, উটকে মরুভূমির বাহন বলা হয়। উট সকল বোঝা বহন করতে পারে, কারণ মরুভূমির বালু তাকে পরাজিত করতে পারে না। তাই গাইস, চিড়িয়াখানায় এমন একটি নয়ন মুগ্ধ করা, মনোমুগ্ধ করা স্থান, যেখানে আসলেই আপনি অনায়াসেই কত সময় এখানে চলে যায় আপনি টের করতে পারবেন না, আপনি টের পাবেন না যে আপনি কখন এর ভিতরে এসেছেন এবং কতটুকু সময় আপনার চলে গেল। এমন একটি অসম্ভব সুন্দর একটি স্থান। ধন্যবাদ জানাতেই হচ্ছে এর পিছনে যারা এত সুন্দর করার জন্য যারা শ্রম দিয়েছেন, মেধা শ্রম দিয়ে যারা চেষ্টা করে যাচ্ছেন, সবাইকে ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। গুটি গুটি পায়ে পায়ে আমরা হেঁটে চলেছি সামনের দিকে। কি যেন রয়ে গেল অদেখা, কি যেন রয়ে গেল অধরা, তাই সেটা আমরা দেখার জন্য সামনের দিকে এগোচ্ছি। যারা একটু বিশ্রাম নিতে চায় অবশ্যই এভাবেই তারা বসে বসে বিশ্রাম নিতে পারে, কোনো সমস্যা নেই। তো আমরা সামনে কি প্রাণী দেখব অবশ্যই আমাদের অধীর আগ্রহ রয়েছে, অধীর ইচ্ছা। দেখা যাক আমরা সামনে কি প্রাণী দেখতে পাই। গাইস, আমরা দেখতে পাচ্ছি জীবনের প্রথম বলতে গেলে জেব্রা, যার গায়ে রয়েছে এক অসাধারণ চিত্র। অবশ্যই আমরা জেব্রার রংটি দেখতে পাই বিভিন্ন সড়কের মধ্যে, যেটি আমরা জেব্রা ক্রসিং নামে চিনে থাকি। মানুষ রাস্তার এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য একটি নির্দিষ্ট স্থান থাকে মহাসড়কে, অবশ্যই আপনারা দেখে থাকবেন। সেই রংটি কিন্তু রাস্তার গায়ের রংটি কিন্তু প্রাণী জেব্রার গায়ের হুবহু রং। অবশ্যই আপনারা চিড়িয়াখানা আসলে অবশ্যই সব স্পটগুলো ঘুরে ঘুরে দেখবেন, উপভোগ করবেন প্রকৃতি। বন্ধুরা, চিড়িয়াখানার মধ্যে একটি অসাধারণ দৃশ্য রয়েছে গাছগাছালির। ছায়াদার গাছ রোদের মধ্যে খুবই প্রয়োজন। আপনি যদি এখানে রোদের মধ্যে আসেন, আপনার ছাতা আনার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে রয়েছে প্রকৃতির ছাতা। সারিতে সারিতে প্রকৃতির ছাতা আপনার জন্য অপেক্ষা করতেছে। রোদের মধ্যে নো টেনশন। এখানে সব কিছুই রয়েছে। আপনার নামাজ পড়ার স্থান রয়েছে, মসজিদ রয়েছে। নামাজের ওক্ত হলে অবশ্যই এখানে নামাজও আদায় করে নিতে পারবেন। তাই মনোরম পরিবেশটি দেখার জন্য আজই চলে আসতে পারেন। শুভকামনা রইল সকলের জন্য। গাইস, আমরা দেখতে পাচ্ছি গন্ডার। গাইস, এই গন্ডারের চামড়া নাকি সব প্রাণীর চেয়ে পুরু চামড়া এর গায়ে কথিত আছে বলে আমরা জানি। তো এইসব আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টি, অবশ্যই একবার হলেও দেখে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
আশা করি ভিডিওটি আপনাদেরকে আনন্দ দিয়েছে, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।